এখন রেকর্ড করতেছি হচ্ছে মিডিয়া মড দিয়ে GoPro 13 এর সাথে কানেক্ট করা। এটা হচ্ছে ফ্রন্ট থেকে অডিও, আর এটা হচ্ছে এখন ব্যাক সাইড থেকে অডিও রেকর্ড হইতেছে। দুই ডিরেকশনই অন করে রাখা হয়েছে। তো দেখি এই কোয়ালিটি কেমন আসে। এখানে তেমন কোনো নয়েজ নেই, আর নয়েজ রিডাকশন মাফলারটা দেওয়া আছে। কি রে, কেমন আছিস? ভালো আছিস? হ্যাঁ, কি করতেছিস? না চলতে এগুলো রাখ। আচ্ছা, এখন রেকর্ড করতেছি হচ্ছে মিডিয়া মোড ছাড়া, একটু দূরে নিয়ে, কিন্তু কাছের থেকে। আর এটা হচ্ছে ক্যামেরার ব্যাক সাইড থেকে। সমস্যা হচ্ছে এটার মাইক্রোফোনটা হচ্ছে সামনে, এই জন্য আমি যখন এইভাবে রেকর্ড করতেছি তখন সাউন্ড অনেক ক্লিয়ার আসবে, কিন্তু আমি যখন উল্টায় দিব তখন সাউন্ড অনেক কম পাওয়া যাবে। GoPro 9এও সেম অবস্থা। আচ্ছা, এর সাথে আমি আপনাদেরকে একটু GoPro 2টার অডিও কোয়ালিটির ডিফারেন্সটা দেখা দিই। এটা হচ্ছে GoPro 9-এর অডিও কোয়ালিটি। যখন ক্যামেরাটা আমি এদিকে মুখ করে রাখছি, আর ক্যামেরা যদি আমি ঘুরে দিই, এখন হচ্ছে এরকম অডিও কোয়ালিটি। এখন হচ্ছে এরকম শোনা যেতেছে, আর এখানে নয়েজ তেমন একটা নাই। আর এখন হচ্ছে এই যে সামনের থেকে, আর সেম লোকেশনে সেম এনভায়রনমেন্টে এটা হচ্ছে GoPro 13-এর অডিও কোয়ালিটি। এটা হচ্ছে সামনের দিকে রাখা হয়েছে, যদিও এটা একটা কেসের ভিতরে রাখা আছে, একদম পুরোপুরি খোলা না। আর এটা হচ্ছে ক্যামেরা যদি আমি পিছনের দিকে ঘুরাই তখন হচ্ছে এটা অডিও কোয়ালিটি এরকম শোনা যায়। আর আপনারা ভিউটা দেখে নিতে পারতেছেন যে লেন্সের অ্যাঙ্গেলটা কত বাইরে গেছে GoPro 13 আর কি। GoPro 9 একটু কম ছিল।